আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি নোমান ভাই থেকে Chegou a hora, solta o som. কেমন আছেন? তো ভাই র্যাম্পেজ যাই দেখি আমার র্যাম্পেজ অবস্থা কি। You might think you know my weakness, Tyson, but I have become stronger. তো আসলে আমি ও বুঝছি, 10টা টোকেন আমাকে নিতে হবে। সেই 10টা টোকেন দিয়ে আমাকে এই যে র্যাম্পেজের যেটা ফুলটা যেটা ভরতে হবে। যদি আমি 50টা পয়েন্ট, এটা কি অ্যাভাটার ভুলে যাচ্ছি এটা কি, এটা আমি লোন খুলি নি। স্টার্ট হয়ে গেছে ভাই। তো ভাই এরা দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেছে। আমার সাথে কে যেন আছে দেখি, এ আবার কে দেখি তো। টক্সিস বয়, এর মধ্যে অপোনেন্ট আছে বাটপার টপ 1 আপডেট। এইগুলো তো মাস্টার গ্র্যান্ড মাস্টার দাম দিয়েছে ভাই। ও ভাই একবার আয় ভাই। ভাই জানতে হবে এটা কিছু একটা এরকম হবে। সমস্যা নেই। তাড়াতাড়ি রেডি করিনি ভাই, নাহলে আমার অবস্থাটাই হয়ে যাবে। রেডি করো। ও ভাই ভাই কোনো রকমের ভাই বিয়ে করে ফেলেছি। কিন্তু ওই যে টক্সিস জন্য কি আনিয়েছে ভাই? ওপি আছো ভাই, কি ওপি শট ভাই, এক শটে লেগে আমি কি ভাই চলে গেছি না। এ কি ভাই, এ টক্সিক ভাই যাস না।
স্টেশন আসে না। বাট ফার টপ 1 গেমার ওয়াই। বাহ আরে ভাই আমি কিন্তু টক্সিক বলের গেম প্লে থেকে কিন্তু ফিদা হয়ে গেছি। সে অনেক ভালো খেলছে আমার মতোই। টক্সিক লাগিয়ে দেবে না হলে কি করবে? পেছন থেকে আমি একটা করে পাকা দেবো। ভাই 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 মরলো মরলো। মেডিকেট আর নেই এর কাছে, মনে হয় মেডিকেট আর নেই। আছে থাকলে লাগিয়ে দে ভাই, নাহলে তো আর নেই। আছে ভাই। ভাই কি গেম প্লে ভাই রে ভাই, আমি তো ফিদা হয়ে গেছি। আমি তো গেমটা দেখেছি। এই তো সব রাউন্ড জিতে গেছে ভাই।